অনিয়ম আর দুর্নীতি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে রেলওয়েকে। ঢাকা জয়দেবপুর রেললাইন উন্নয়নে নেয়া ১৮৪ কোটি টাকার একটি প্রকল্পে ১৫ ধরনের অনিয়ম চিহ্নিত করেছে সরকারের বাস্তবায়ন ও পরিবীক্ষণ বিভাগ IMED। রেলওয়ের অনিয়ম ও দুর্নীতি নিয়ে সৌরভ রহমানের অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্ব দেখুন আজ। ছবি তুলেছেন তানভীর মোর্শেদ টুটুল। ছুটে আসছে ট্রেন। এই সময়ে FDC ক্রসিং এর সিগন্যালে জ্বলার কথা সবুজ বাতি, কিন্তু জ্বলে আছে লাল। তাই লাইনম্যানকে বাধ্য হয়ে পতাকা নাড়িয়ে দিতে হচ্ছে সবুজ সংকেত। অথচ মাত্র বছরখানেক আগেই এই রেলপথে ৪৫ কোটি টাকা খরচ করে বসানো হয় অত্যাধুনিক ইন্টারলিংক সিগন্যাল সিস্টেম, যা কাজ করেনি কখনোই। এটা হলো কমলাপুরের এদিক যেই গাড়ি যাইবো ওই গাড়ির ওখানে আরেকটা আছে, কিন্তু এটা বানাইছে, এটা এখন চালু দেয়নি। শুধু মান নয়, অভিযোগ আছে কাজ শেষ না করেই টাকা তুলে নেবারও। যেমন মহাখালী থেকে কমলাপুর পর্যন্ত ৫ কিলোমিটার পথের দুপারে কাঁটাতারের প্রাচীর হবার কথা, কিন্তু সরজমিনে ঘুরে দেখা যায় মহাখালী পার হবার কিছুটা দূরেই প্রাচীর নেই। মাঝপথে কিছুটা আছে মগবাজারে। এরপর মালিবাগ পর্যন্ত পথ দেয়াল শূন্য। রেল বিভাগ ৩ কিলোমিটার অর্থাৎ পরিকল্পনার ৬০ ভাগ কাজ করেই তুলে নিয়েছে ১১ কোটি টাকা বরাদ্দের ৯৬ ভাগ। তাই প্রশ্ন উঠেছে, যে ৩৬ ভাগ অংশে কোনো কাজই হয়নি, সেই টাকা কোথায় গেল? ব্রিটিশ আমল থেকে আমাদের যে সিস্টেম আছে, অন্যান্য ডিপার্টমেন্টে মানে সাবঅর্ডিনেট লেভেলে MB এন্ট্রি করে, আর বাংলাদেশ রেলওয়ে একমাত্র প্রতিষ্ঠান যেখানে অফিসাররা এই MB এন্ট্রি করে। তো সুতরাং এইখানে কাজ হয় নাই এমন কোনো পেমেন্ট দেওয়ার কোনো সুযোগ বাংলাদেশ রেলওয়েতে নেই। পরিদর্শনে গিয়ে যেই ধরনের ত্রুটি বিচ্যুতি আমাদের চোখে পড়ে, সেই বিষয়গুলো আমাদের সংশ্লিষ্ট বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের নজরে নেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা সেটা করেছি। ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত লাইনের উন্নয়নে ২০০১ সালে ১৮৪ কোটি টাকার এই প্রকল্প হাতে নেওয়া হয়। এক প্রকল্পেই সরকারি অর্থব্যয়ের এমন অনেক অনিয়মের চিত্রই খুঁজে পেয়েছে IMED। যেমন চাহিদার চেয়ে ১.৫ লাখ ঘনফুট ব্যালাস্ট পাথর কম কিনেও ৫৩ লাখ টাকা বেশি খরচ হয়েছে। স্ট্যাটিক সুইচ কম কিনেও ব্যয় ১৩ লাখ টাকা বাড়তি। ঢাকা স্টেশনে মাটি ভরাটের কাজে খরচ বেশি দেখানো হয় প্রায় ১৪ লাখ। পুরো প্রকল্পে এমন উদাহরণ ১৫টি। এভাবে ২ বছরের প্রকল্প বাস্তবায়নে ১০ বছর সময় নেয়, খরচ বাড়ে দ্বিগুণেরও বেশি। কাজটা শুরু করার আগেই কিন্তু আমাদের হিসাব বিভাগ থেকে মানে অ্যাকাউন্টস বিভাগ থেকে এগুলা প্রি অডিটিং করে নেওয়া হয়, তারপরে কিন্তু এগুলো পেমেন্ট করা হয়। যতক্ষণ আমরা জানবো যে তারা ব্যবস্থায় নেয়নি, ততক্ষণ পর্যন্ত আমরা সরকারের বিভিন্ন পর্যায়ে আমরা এটা তুলে ধরবো এবং সেটা জবাবদিহিতার মধ্যে আনতে চেষ্টা করব। এই সময়ে প্রকল্প পরিচালক হিসেবে কাজ করেছেন ৬ কর্মকর্তা। সবার বিরুদ্ধেই আছে অনিয়মের অভিযোগ। IMED তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বললেও তা বাস্তবায়ন হয়নি। আর দলিল থাকার পরও এমন সুপারিশের কথা অস্বীকার করেছেন রেলের ডিজি। যদিও থাকে সেটা এরকম কিছু আমার নলেজে নাই। প্রত্যেক মন্ত্রণালয় চেষ্টা করে তাদের লোকে ডিপেন্ড করা যায়, তাদেরকে বাঁচানোর একটা চেষ্টা। সাধারণ ট্রেনই ছিল এটা আর কি। তো সেজন্য হয়তো অ্যাকশন নিতে বললো, তারা ডিমেতে তারা করে ঠিক আছে এই পাবলিক কমিটি এটা শেষ হয়ে যাক, বা এরকম করতে তো সে লোকটা মারাই গেল, রিটায়ার করে গেল। তা বলতে হবে তাতে কথা যাচ্ছে, সে তো নাই। গেল ৪ দশকে এমন ৪০০রও বেশি প্রকল্প নেওয়া হয়েছে রেলের উন্নয়নে। খরচ হয়েছে ২ লাখ কোটি টাকা, কিন্তু কাজ হয়েছে কতটুকু? এমন প্রশ্ন তুলে বিশেষজ্ঞরা বলছেন, রেলে গতি ফিরিয়ে আনতে সবার আগে আনতে হবে এর প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছতা। সৌরভ রহমান, মাছরাঙা সংবাদ, ঢাকা।